হ্যালো অ্যান্ড ওয়েলকাম টু স্মার্ট লার্নিং। আজকের গুরুত্বপূর্ণ নিউজ এবং এডিটোরিয়াল ডিসকাশনে সকলকে স্বাগত। আজকে আমরা দ্য হিন্দু নিউজ পেপার এবং আনন্দবাজার পত্রিকা থেকে গুরুত্বপূর্ণ নিউজ এবং এডিটোরিয়াল ডিসকাশন করব। তো খুব গুরুত্বপূর্ণ বিভিন্ন নিউজ রয়েছে। জিএসটি রেভিনিউ কিছুটা ড্রপ হয়েছে, সেখানে নিয়ে আর্টিকেল রয়েছে। এক্সপোস্যাট অরবিটে স্থাপন করা হয়েছে, সেটা নিয়ে নিউজ রয়েছে। এবং ভারত পাকিস্তান সম্পর্ক, সেটা নিয়ে কিছু নিউজ রয়েছে। জাপানে সম্প্রতি সুনামি দেখা গিয়েছে, ভূমিকম্প দেখা গিয়েছে ভয়ঙ্কর, তো সেটা নিয়েও রয়েছে। তো এই সমস্ত বিভিন্ন নিউজ এবং আর্টিকেল ডিসকাস করব। প্রথমে আমরা বাংলা নিউজ পেপারটা আলোচনা করব। এখানে মোহাম্মদ ইউনুস, নোবেল বিজয়ী বাংলাদেশের একজন অর্থনীতিবিদ, তাকে কিছু দণ্ড দেওয়া হয়েছে। সেখানে আমরা একটু দেখে নেব কী বিষয়ে আলোচনা করা রয়েছে। এবং জাপানে ভূমিকম্প হয়েছে 1 জানুয়ারি এবং যথেষ্ট ভয়ানক ভূমিকম্প হয়েছে, যেখানে রিক্টার স্কেলের তীব্রতা ছিল 7.5। এখন 7.5 মানে এটা কিন্তু একটা ভয়ানক ভূমিকম্প, কারণ রিক্টার স্কেল 1 থেকে 10 পর্যন্ত রিক্টার স্কেলের মাত্রা, এবং 1 থেকে 2 এটা কিন্তু 10 গুণ বেশি শক্তিশালী ভূমিকম্প, অর্থাৎ 1 থেকে 3 সেটা কিন্তু 100 গুণ বেশি শক্তিশালী। এভাবে লগারিদম স্কেলে এই 1 থেকে 10 পর্যন্ত স্কেলটা কিন্তু রয়েছে রিক্টার স্কেল, যেটা গুরুত্বপূর্ণ। এবং এখানে কিছু ইনফরমেশান আছে, যেখানে আমাদের যখন ডিজাস্টার নিয়ে লিখতে দেওয়া হবে বা এই ধরনের যে বিভিন্ন ডেসক্রিপটিভ রাইটিং হোক বা ফ্যাকচুয়াল কোয়েশ্চেন, দু জায়গাতেই এখান থেকে প্রশ্ন হয়ে থাকে। এর আগে যে ভয়ানক ভূমিকম্প জাপানে হয়েছিল, সেটা হয়েছিল 2011 সালে 11ই মার্চ, দ্য গ্রেট ইস্ট জাপান আর্থকোয়েক। তো সেটার মতোই এরকম একটা ভয়ানক ভূমিকম্প এখানে কিন্তু হয়েছে, এবং ভূমিকম্প হওয়ার সাথে সাথে যেটা আরেকটা সতর্কতা চলে আসে, সেটা হচ্ছে সুনামি। সুনামিটাও একটা জাপানি শব্দ, যার মানে হচ্ছে বন্দর তীরবর্তী জলোচ্ছ্বাস। ভূমিকম্পের ফলেই ঢেউগুলো উচ্চতা অনেক বেশি উঁচু হয়ে গিয়ে সেটা কিন্তু ভয়ানক তাণ্ডব ঘটাতে পারে, যেটা আমরা জানি 2004 সালে এরকমই একটা সুনামি, যেটা ভূমিকম্প থেকে হয়েছিল ইন্দোনেশিয়াতে, সেখানে সবচেয়ে বেশি ভয়াবহ রূপ ধারণ করেছিল। তো এখানে আর যেসব গুরুত্বপূর্ণ ইনফরমেশান রয়েছে সেগুলো দেখতে হবে একটু। 2011 সালে যে ভূমিকম্প হয়েছিল, রিক্টার স্কেলে তার মাত্রা ছিল 9। তার ফলে 133 ফুট সুনামির ঢেউ ভাসিয়ে নিয়ে গিয়েছিল দেশটির উপকূল। ফুকুশিমা দাইচির পরমাণু কেন্দ্রের 3টে নিউক্লিয়ার রিঅ্যাক্টর কোর গলে যায় এবং প্রায় 20,000 মানুষ এখানে প্রাণ হারিয়েছিলেন। তো ফুকুশিমা দাইচি যে দুর্ঘটনা, এটাও কিন্তু ইতিহাসে একটা খুব গুরুত্বপূর্ণ দুর্ঘটনা। আমরা যেমন ভারতের ক্ষেত্রে ভোপাল গ্যাস দুর্ঘটনা মতো ঘটনাগুলোকে মনে করি, এবং আমাদের যে ডিজাস্টারগুলো অতীতে হয়ে গেছে সেখান থেকে বিভিন্ন প্রশ্ন হয়, তো এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হওয়ার জায়গা রয়েছে। তো যাই হোক, এই ইনফরমেশানগুলো গুরুত্বপূর্ণ ছিল। পরবর্তী নিউজগুলো দেখব। ইসরোর কবিতার অন্যতম রূপকার হচ্ছেন বঙ্গসন্ধান বিশ্বজিৎ। এখানে ইসরোর এই যে স্যাটেলাইটটা পাঠানো হয়েছে, যদিও এর আগে আমরা ছোট করে ডিসকাস করেছিলাম এক্সপোস্যাট সম্পর্কে। পিএসএলভি C-58 রকেট, এটা থেকে প্রশ্ন হতে পারে কোন রকেটের সাহায্যে এই এক্সপোস্যাটকে মহাকাশে পাঠানো হলো, সেটা জিজ্ঞাসা করা হবে। তো পিএসএলভি C-58, পিএসএলভি পোলার স্যাটেলাইট লঞ্চ ভেহিকেল। তো এখানে এই রকেটের সাহায্যে এটা পাঠানো হয়েছে। তো এর উদ্দেশ্য হচ্ছে 50টি সম্ভাব্য কসমিক উৎস থেকে ছড়িয়ে পড়া 8 থেকে 30 কিলো ইলেকট্রোভোল্ট এনার্জি ব্যান্ডের এক্স রে পোলারাইজেশন পরিমাপ করা। অর্থাৎ এই যে মহাজাগতিক রশ্মিগুলো পৃথিবীতে এসে আছড়ে পড়ছে, সেইগুলো নিয়ে স্টাডি করবে এক্সপোস্যাট। তো এটা স্টাডি করার জন্য মাত্র 2টো দেশই স্যাটেলাইট পাঠিয়েছে। তো সেই দ্বিতীয় দেশ হচ্ছে ভারত। তো এরপরে
এখানে আরও কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ। 2023 এপ্রিল মাসে পোয়েম 2 পরীক্ষা চালিয়েছিল ইসরো। পিএসএলভি অরবিটাল এক্সপেরিমেন্টাল মডিউল 3, সংক্ষেপে পোয়েম 3, নতুন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। সিলিকন বেসড হাই এনার্জি ব্যাটারি, জ্বালানি সেল, এগুলো ব্যবহার করা হয়েছে এই রকেটে। তো এখানে যে সমস্ত বিজ্ঞানীরা এর সাথে যুক্ত ছিলেন তাদের কথা বলা হয়েছে। তো এখানে এইটা গুরুত্বপূর্ণ। এক্সপোস্যাট ইসরোর কৃত্রিম উপগ্রহ তথা মহাকাশ পর্যবেক্ষণাগার। পৃথিবীর নির্দিষ্ট কক্ষপথে এটি মহাকাশে নজর রাখবে। 2টি পেলোড পোলিক্স এবং এক্সপেক্স এক্স রে ও তার পোলারাইজেশন ব্যবহার করে অনুসন্ধান করবে কৃষ্ণগহ্বর ও নিউট্রন স্টারের। তো এই যে দুটো পেলোড রয়েছে এর মধ্যে পোলিক্স এবং এক্সপেক্ট এই দুটো গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। ফ্যাকচুয়াল ইনফরমেশন প্রশ্ন হতে পারে সায়েন্স অ্যান্ড টেকনোলজি থেকে, খুব গুরুত্বপূর্ণ। পোলিক্স এবং এক্সপোস্যাট হচ্ছে এই এক্সপোস্যাটের দুটো পেলোড যারা এই স্টাডিগুলো করবে। অভিযান চলবে আগামী 5 বছর, অভিযানের মেয়াদ আগামী 5 বছর। আমেরিকা প্রথম দেশ ছিল যারা এরকম পাঠিয়েছে স্যাটেলাইট, এবং তারপরে ভারত কিন্তু দ্বিতীয় দেশ যারা এই ধরনের রশ্মিকে পর্যবেক্ষণ করার জন্য মহাকাশযান পাঠিয়েছে। তো খুবই গুরুত্বপূর্ণ এই নিউজটা। আচ্ছা, শ্রম আইন লঙ্ঘনের অভিযোগ জামিন দণ্ডিত নোবেল জয়ী। এখানে মোহাম্মদ ইউনূসের কথা বলা হচ্ছে। 2006 সালে তিনি নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন। স্ট্যাটিক জিকে থেকে প্রশ্ন হতে পারে বাংলাদেশের। এবং ক্ষুদ্র ব্যাংক বিভিন্ন গ্রামীণ অঞ্চলে ছোট আমানতকারী সঞ্চয়কারীদের থেকে সেখানে ব্যাংক তৈরি করেছিলেন এবং সেই কারণে তিনি নোবেল পুরস্কারটা পেয়েছিলেন। যাই হোক, বিভিন্ন এখানে সাজার কারণটা দেওয়া রয়েছে যেটা নট ইম্পর্টেন্ট, আমাদের শুধু এখানে ফ্যাকচুয়াল ইনফরমেশনটা প্রয়োজন ছিল। আচ্ছা, জাপান আমরা দেখলাম জাপানের সুনামি রয়েছে। জাপান সম্পর্কে দু একটা ইনফরমেশন আমাদের জেনে রাখা প্রয়োজন। জাপানের রাজধানী হচ্ছে টোকিও, এবং যেটা প্রশ্ন হয় খুবই স্ট্যাটিক জিকে থেকে, জাপানের যে লেজিসলেচারের নাম হচ্ছে ন্যাশনাল ডায়েট, এবং জাপানের কারেন্সি হচ্ছে জাপানি ইয়েন, এবং এই ইনফরমেশনগুলো আমাদেরকে একটু মনে রাখতে হবে। আচ্ছা, এখনও বৈধ 2000 টাকার নোট, যদিও সেপ্টেম্বর মাসে এটাকে তুলে নেওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু সোমবার এক বিজ্ঞপ্তি জারি করে এটা রিজার্ভ ব্যাংক বলেছে। তো এটা বাইরে এখনও তারা ব্যাখ্যা দেয়নি, কেন এরকম করেছে, কি কারণে করেছে সেটা এখনও ব্যাখ্যা দেয়নি। নতুন বছরও কি বিক্রিতে দাম আর বেকারত্বের ছায়া। এখানে মূল্যবৃদ্ধি কিছুটা মাথা নামানোর ভিড় বাড়ছে দোকানে, মূল্যবৃদ্ধি কিছুটা কমেছে। অনলাইন ছাড়াচ্ছে খুচরো ব্যবসা, অপেক্ষিত ছোট শহর বা মফস্বলে চাহিদা বাড়ছে দামি ব্র্যান্ডের পণ্যের। নেট মারফত চলজলি পরিষেবায় খাবারসহ নানা পণ্য কেনার গতি বাড়ছে। লোকসভা ভোটের প্রেক্ষিতে মানুষের হাতে নগদের যোগান বৃদ্ধির আশা করা হচ্ছে। কৃত্রিম মেধার মতো আধুনিক প্রযুক্তির বিপণন চাহিদা সেটাও বাড়বে মনে হচ্ছে। নতুন বছরে ভারতের খুচরো ব্যবসা 10 থেকে 13% বাড়তে পারে এটা মনে করা হচ্ছে। আশঙ্কা কি রয়েছে? অনিশ্চয়তা কি তৈরি করতে পারে? মূল্যবৃদ্ধি হতে পারে, যোগানের ঘাটতি হতে পারে, সমস্যা সেখান থেকে তৈরি হতে পারে। বহু মানুষের হাতে কাজ না থাকলে, খাদ্য জ্বালানির দাম বাড়তে থাকলে খরচ করার মতো টাকা থাকবে না। এতে খরচে ঝোঁক কমবে, ধাক্কা খাবে ক্রেতার আস্থা। এসব বিরূপ প্রভাব খুচরো বাজারে স্লথ হতে পারে বিক্রি। তো এরকম মনে করা হচ্ছে যে এই আশা আশঙ্কা রয়েছে, এটা গুরুত্বপূর্ণ আমাদের ডেসক্রিপটিভ রাইটিংয়ের ক্ষেত্রে এটাকে ব্যবহার করতে পারি আমরা। আচ্ছা, এখানে একটা খুব গুরুত্বপূর্ণ নিউজ রয়েছে। ক্রেতা সুরক্ষার নতুন বিধি শুরু হচ্ছে। ক্রেতা সুরক্ষা এটা খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু, কনজিউমার রাইটস। তো এর সাথে সাথে স্ট্যাটিকে আমাদের জেনে রাখতে হবে কনজিউমার রাইটস ডে কবে পালন করা হয়। কনজিউমার রাইটস ডে, ক্রেতা সুরক্ষার জন্য এই দিনটা পালন করা হয় 15 মার্চ। ক্রেতা সুরক্ষা দিবস পালন করা হয় 15 মার্চ। যাই হোক, এবারে দেখে নেব নিউজে কি বলা রয়েছে, কি নির্দেশ দেওয়া আছে। পণ্যের মোড়কে স্পষ্ট লেখা থাকতে হবে কবে উৎপাদিত হয়েছে, থাকতে হবে সর্বোচ্চ খুচরো দাম, এমআরপি থাকতেই হবে।
তার পাশে প্রতি কেজি, গ্রাম, লিটার বা মিলিলিটার পণ্য কত দামে বিক্রি হচ্ছে উল্লেখ থাকতে হবে তারও, অর্থাৎ খুচরো দামটা এখানে স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। নতুন বছর থেকে সমস্ত প্যাকেটবন্দি পণ্যে চালু হবে এই নিয়ম। ক্রেতারা যাতে সহজে দাম এবং মান বুঝতে পারেন তা মাথায় রেখে সিদ্ধান্ত, অর্থাৎ স্পষ্টভাবে, এটা তো লেখা থাকতোই কিন্তু আরও স্পষ্টভাবে এবং প্রত্যেকটা পণ্যের ক্ষেত্রে এটা থাকতে হবে, এটা কিন্তু বলা হয়েছে। তো খুব গুরুত্বপূর্ণ এই বিষয়টা। তো এরপর আমরা ইংলিশ নিউজ ডিসকাশনে চলে যাব। বেশ কিছু কমন বিষয় রয়েছে, যেমন এই জাপানের ভূমিকম্প এবং এক্সপোস্যাট তাকে অরবিটে সফলভাবে স্থাপন করা হয়েছে। আচ্ছা, জিএসটি সম্পর্কে এখানে বলা রয়েছে ডিসেম্বরে কিছুটা কমেছে আদায়ের পরিমাণ, সেটা বলতে চাওয়া হচ্ছে। যাই হোক, এখানে মূল যে বিষয়টা, কতটা কমেছে, কী ধরনের ফ্যাকচুয়াল, এই ইনফরমেশনগুলো আমাদের জন্য নট ইম্পর্টেন্ট। আমাদের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে জিএসটি। জিএসটি চালু হচ্ছে কবে? 1 জুলাই 2017 সালে। 1 জুলাই 2017 সালে জিএসটি শুরু হচ্ছে। এবং জিএসটি কি? জিএসটি হচ্ছে একটা ইনডাইরেক্ট ট্যাক্স, এবং অন্য বিভিন্ন ধরনের যে ইনডাইরেক্ট ট্যাক্সগুলো ছিল সেটা কিন্তু এর মধ্যে ইনক্লুডেড হয়ে গেছে। অধিকাংশই যে ট্যাক্সগুলো সেগুলো কিন্তু এর মধ্যে ইনক্লুড হয়ে গেছে, হয়ে গিয়ে এসেছে জিএসটি। এবং জিএসটির মধ্যে স্টেট জিএসটি, সেন্ট্রাল জিএসটি এবং একসাথে ইন্টিগ্রেটেড জিএসটি, এই 3 ধরনের জিএসটি থাকে। তো জিএসটি 5%, 12%, 18% এবং 28%, এই 4টে পার্সেন্টেজে জিএসটি কিন্তু রাখা হয়। যেগুলো খুব লাক্সারিয়াস গুডস রয়েছে সেখানেই কিন্তু এই 28%-এর যেটা, সেটা রাখা হয়। এবং বেশ কিছু পণ্য আছে যেটা কিন্তু জিএসটির বাইরে, যেমন সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে ক্রুড অয়েল, পেট্রোলিয়াম, এগুলো কিন্তু জিএসটির আওতার বাইরে। তো আরেকটা বিষয় কি, জিএসটি যখন আনা হয় তখন কিন্তু সংবিধান সংশোধন করা হয়েছিল। কততম সংবিধান সংশোধনী ছিল? 101তম সংবিধান সংশোধনী ছিল। এটা খুবই গুরুত্বপূর্ণ। 101তম সংশোধনীর মাধ্যমে জিএসটি নিয়ে আসা হলো, এবং এখানেই একটা এর সাথে সাথে জিএসটি কাউন্সিল তৈরি করা হয়। জিএসটি কাউন্সিল তৈরি করা হয়, যারা কিনা এই জিএসটির কোন পণ্যে কতটা পরিমাণ, কতটা পার্সেন্টেজ জিএসটি রাখা হবে সেইটা নির্ধারণ করবেন সেই কমিটি। এবং এই কমিটিটা কথা জিএসটি কত নম্বর আর্টিকেলে বলা আছে সেটা থেকে প্রশ্ন হয়। সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা আর্টিকেল, যেহেতু এটা সংবিধানের অন্তর্ভুক্তিকরণ করে নেওয়া হচ্ছে 101তম সংশোধনীর মাধ্যমে। তো এর আর্টিকেলটা খুব গুরুত্বপূর্ণ। 279E, 279A এই ধারাতে জিএসটিকে কিন্তু সাংবিধানিক স্ট্যাটাসটা দেয়া হচ্ছে। তো খুবই গুরুত্বপূর্ণ এই সমস্ত ইনফরমেশনগুলো কিন্তু আমাদের জিএসটি সম্পর্কে অবশ্যই মনে রাখতে হবে। এরপর আমরা অন্যান্য নিউজগুলো দেখে নেব। আচ্ছা, এখানে একটা ফ্যাকচুয়াল ইনফরমেশন রয়েছে। জয়শ্রী রামানাথ সঙ্গীত কলানিধি সম্মান, এটা পাচ্ছেন জয়শ্রী রামনাথ সঙ্গীত কলানিধি অ্যাওয়ার্ড। ফ্যাকচুয়াল কোয়েশ্চেন জিজ্ঞাসা করা হয়, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আচ্ছা, এখানে ইন্ডিয়া কোরিয়া ডিফেন্স কোঅপারেশন, এটা নিয়ে একটা আর্টিকেল এসেছে, সেটা আমরা দেখব এখানে কি বলতে চাওয়া হয়েছে। মূলত ভারতের সাথে কোরিয়ার যে কোলাবোরেশন সেটাকে আরও বেশি বাড়ানোর প্রয়োজন আছে, সেটা এখানে মূলত আর্টিকেলে তুলে ধরা হয়েছে। গ্লোবাল পলিটিক্সের ক্ষেত্রে, আন্তর্জাতিক ক্ষেত্রে
এটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আগামী দিনে। তো যেহেতু চীনের পার্শ্ববর্তী একটা দেশ, সেই হিসেবেও এখানে কিন্তু আমাদেরকে এদের সাথে সম্পর্ক আরও ভালো করার প্রয়োজন আছে, সেটা এখানে বলতে চাওয়া হয়েছে। আচ্ছা, এখান থেকে কিছু ফ্যাকচুয়াল ইনফরমেশন আমরা প্রথমে দেখে নেব, তারপর আমরা ভিতরে ঢুকবো আর্টিকেলের। এর ক্যাপিটাল কি? ক্যাপিটাল হচ্ছে সিওল। দক্ষিণ কোরিয়ার ক্যাপিটাল হচ্ছে সিওল, এবং অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ অবশ্যই কোরিয়ান ল্যাঙ্গুয়েজ। এদের যে কারেন্সি সেটা হচ্ছে ওন, কোরিয়ান রিপাবলিক ওন, এটা হচ্ছে এদের কারেন্সি। আর এদের যে লেজিসলেচার, আইনসভা, সেটাকে বলা হয় ন্যাশনাল অ্যাসেম্বলি। ন্যাশনাল অ্যাসেম্বলি কি কি করতে পারেন, কি কিভাবে আমরা কোরিয়ার সাথে আরও কোলাবোরেশন করতে পারি সেটা নিয়ে বলা রয়েছে। টেকনোলজিক্যাল কোলাবোরেশন আমরা করতে পারি। তো এই যে জাপান, চীন বা কোরিয়া, এই সমস্ত দেশের কিন্তু টেকনোলজির অ্যাডভান্সমেন্ট আমাদের ভারতের থেকে অনেক বেশি। তো সেই টেকনোলজি ক্ষেত্রে আমরা কোলাবোরেশন করতে পারি। ইন্ডিয়া, সাউথ কোরিয়া অ্যাডভান্স ডিফেন্স সিস্টেমের ক্ষেত্রে আমরা সেটাকে ব্যবহার করতে পারি, ইকুইপমেন্ট ব্যবহার করতে পারি। এনার্জি সেক্টরে আমরা ডিফেন্স সেক্টরে এবং এনার্জি সেক্টরে কোলাবোরেশন করতে পারি, টেকনোলজিক্যাল কোলাবোরেশন করতে পারি। তো এই সমস্ত বিষয় বলা রয়েছে। পিস কিপিং এবং এক্সারসাইজের ক্ষেত্রে ইন্ডিয়া, কোরিয়া, সাউথ কোরিয়া ইউনাইটেড নেশনের পিস কিপিং এক্সপার্টিস, কোলাবোরেটিভ এফোর্টটাকে আমরা বাড়াতে পারি, এটা বলা রয়েছে। গ্লোবাল স্টেবিলিটির জন্য যেটা খুবই গুরুত্বপূর্ণ, জয়েন্ট কমিটমেন্ট টু পিস অ্যান্ড সিকিউরিটি, অ্যাডিশনালি জয়েন্ট এক্সারসাইজ অ্যান্ড এক্সচেঞ্জ বেস্ট প্র্যাকটিস ইন হিউম্যানিটেরিয়ান অ্যাসিস্ট্যান্স অ্যান্ড ডিজাস্টার রিলিফ। এই যে ডিআর, হিউম্যানিটেরিয়ান অ্যাসিস্ট্যান্স যেগুলো করা হয় ইউনাইটেড নেশন থেকে, সেই সমস্ত দিক থেকে আমরা এখানে করতে পারি বলা রয়েছে। এবং এই রিজিওনাল রোলটা খুব গুরুত্বপূর্ণ। আমরা জানি চায়নার পার্শ্ববর্তী একটা দেশ হিসেবে এদের সাথে কোলাবোরেটিভ দিকটা আমাদের ভালো রাখার প্রয়োজন আছে, এখানে সেটা বলতে চাওয়া হয়েছে। হাই লেভেল ইন্টারাকশন অফ জেন Pandey with the top Korean military leadership and his engagement with the leadership top Korean defense institutions such as the Defense Acquisition Program Administration, Agency of Defense Development, এইগুলো ফার্দার ইউনাইট করার জন্য, দু দেশের সম্পর্ক উন্নতি করার জন্য এগুলোকে ব্যবহার করা হচ্ছে, এগুলো উনি বলছেন। লখবিন্দর সিং, ডিরেক্টর অফ পিস অ্যান্ড সিকিউরিটি স্টাডিজ অ্যাট দ্য এশিয়া ইনস্টিটিউট ইন সিওল, তো উনি সেই জন্যই এই আর্টিকেলটা উনি লিখেছেন, এবং এটা আমাদের আন্তর্জাতিক রিলেশনের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আচ্ছা, যদিও গতকাল আমরা নিউজ একটা দেখেছিলাম, রেড সিতে যে সমস্ত জাহাজকে অ্যাটাক করা হচ্ছে তার ফলে ভারতে যে অয়েল ট্রেড, তেলের যে বাণিজ্য, সেখানে ধাক্কা খেতে পারে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এবং এই সুয়েজ ক্যানালের সাথে জড়িত একটা বিষয় আমি গতকালও আলোচনা করেছি, আরেকবার আলোচনা করব। এটা খুবই গুরুত্বপূর্ণ। আফ্রিকা এবং তারপরে এই যে জায়গাটা রয়েছে, এখান দিয়ে কিন্তু ভারতের এবং পৃথিবীর বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ যে বাণিজ্য, সেটা কিন্তু হয়ে থাকে রেড সির মাধ্যমে। আফ্রিকা রয়েছে এখানে রেড সি, এবং রেড সি পার করেই এই জায়গা দিয়ে এখানে রয়েছে সুয়েজ কানাল, এবং সুয়েজ কানাল দিয়ে গিয়ে আমরা ভূমধ্যসাগরে প্রবেশ করি, এবং ইউরোপের সাথে এবং আশপাশের অন্যান্য দেশের সাথে কিন্তু এখানে বাণিজ্য হয়ে থাকে। তো এই রুটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভারতের এবং সারা বিশ্বের বাণিজ্য, যেহেতু এখানে অনেক তেলের বাণিজ্য হয়ে থাকে, বিভিন্ন পারস্য উপসাগর থেকেও হয়ে থাকে এবং লোহিত সাগর থেকে হয়ে থাকে। এবং সুয়েজ কানাল থাকার কারণে ইউরোপের সাথে ট্রেড মূলত এই রাস্তাতেই হয়, কারণ এইখান দিয়ে ঘুরে ট্রেড করাটা কিন্তু অনেক বেশি অসুবিধাজনক। সেই কারণে এটা হচ্ছে বেস্ট রুট। তো সেখানে যদি এরকম অ্যাটাক হতে থাকে তাহলে কিন্তু তেলের বাণিজ্যে একটা বিরাট বড় প্রভাব পড়বে, সারা বিশ্বের বাণিজ্যের ক্ষেত্রে একটা বিরাট বড় প্রভাব পড়বে। কারণ সুয়েজ ক্যানাল কিন্তু সমস্ত সারা পৃথিবীর জন্য খুব গুরুত্বপূর্ণ। এই জায়গাটাতে প্রচুর প্রচুর পরিমাণে বাণিজ্য হয়ে থাকে। তো এটা একটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। এছাড়া ভারত পাকিস্তান রিলেশন সম্পর্কে একটা নিউজ রয়েছে, এবং এখানে এই রেডিও কার্বন ডেটিং, এটা নিয়ে বেশ কিছু বিষয় বলা রয়েছে। রেডিও কার্বন ডেটিংটা কি? আমরা জানি বয়স নির্ণয়ের ক্ষেত্রে
কোনো শিলার হতে পারে বা কিছু অবশিষ্টাংশ শরীরের, সেখান থেকে রেডিও কার্বন ডেটিংয়ের মাধ্যমে বয়স নির্ণয় করা হয়। কার্বন 14 যে আইসোটোপটা রয়েছে এর মাধ্যমেই আর্থ অ্যাটমসফিয়ারে এটা পাওয়া যায় এবং এর মাধ্যমেই আমরা কিন্তু স্টাডি করে কোনো ঐতিহাসিক ক্ষেত্রের বয়স আমরা নির্ণয় করতে পারি। ডিটেল অনেক কিছু বলা রয়েছে, মূলত এই কার্বন 14 আইসোটোপের কথাই পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়। এরপর একটা খুব গুরুত্বপূর্ণ নিউজে আমরা চলে যাব। ইন্ডিয়া পাকিস্তান এক্সচেঞ্জ লিস্ট অফ নিউক্লিয়ার ইনস্টলেশন, খুবই গুরুত্বপূর্ণ। এটা প্রতি বছর হয়ে থাকে। 1992 থেকে এই এক্সচেঞ্জটা কিন্তু হচ্ছে। কোথায় কোথায় নিউক্লিয়ার ওয়েপন রয়েছে, ভারত এবং পাকিস্তান দুজনেই পরমাণু শক্তিধর দেশ, তো পিস কিপিংয়ের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। ইন্ডিয়া পাকিস্তান on Monday exchange a list of their nuclear installation under a bilateral pact that prohibit the two sides of attacking each other atomic facilities. তো 1992 সালে একটা প্যাক্ট হয়েছিল, যার মাধ্যমে এটা প্রত্যেক বছর প্রথম দিন এটা কিন্তু হয়ে থাকে। 1992 থেকে চলে আসছে। কি প্যাক্ট ছিল? এই এগ্রিমেন্টটা ডিসেম্বর 31, 1988-তে সাইন হয় এবং বাস্তবায়িত হয় 27 জানুয়ারি 1991। তারপর থেকেই এই এক্সচেঞ্জটা কিন্তু হয়ে থাকে, যাতে করে ভবিষ্যতে এই ধরনের নিউক্লিয়ার অ্যাটাককে অনেক কমিয়ে ফেলা যায় বা সেটা যাতে না হতে দেওয়া যায় সেই জন্য। তো 33 বছর ধরে, বিগত 33 বছর ধরে এটা চলে আসছে। তো ভারত পাকিস্তান বর্তমানে কি কি ইস্যুতে সমস্যা রয়েছে সেগুলো আমরা একটু দেখে নেব। প্রথমত সিয়াচেন গ্লেশিয়ার সবচেয়ে বড়, বিশ্বের সবচেয়ে বড় ব্যাটলফিল্ড, এবং সিয়াচেন গ্লেশিয়ার কিন্তু ভারতের সবথেকে দীর্ঘতম হিমবাহ, 76 কিলোমিটার নুব্রা ভ্যালিতে রয়েছে এবং এর উপরেই রয়েছে সবথেকে বড় ব্যাটলফিল্ড। আমরা যদি ভারতের মানচিত্রটা দেখি তাহলে দেখব এরকম জায়গাতে কারাকোরামের উপরে, কারাকোরাম পর্বতটা এইভাবে চলে গিয়েছে, একেবারে উত্তর দিকের যে পর্বতমালা সেটা কিন্তু কারাকোরাম, তো তার মাঝে নুব্রা ভ্যালিতে সিয়াচেন গ্লেশিয়ারটা রয়েছে এবং তার উপরেই রয়েছে বিশ্বের সব থেকে উঁচু ব্যাটলফিল্ড। এবং এটাও কিন্তু ভারত পাকিস্তান ইস্যুরই একটা অঙ্গ। একটা সময় পাকিস্তান এখানে অ্যাটাক করে এবং অপারেশন মেঘদূতের মাধ্যমে কিন্তু এই জায়গার পুনরায় দখলটা ভারতের সেনা তারা কিন্তু নিয়েছিল। এবং জম্মু কাশ্মীর নিয়েও যথেষ্ট ইস্যু রয়েছে। বর্তমানে 370 ধারা তুলে দেওয়া নিয়ে পাকিস্তান বিভিন্ন রকম সমস্যা তারা তৈরি করে থাকে, এটা একটা বিষয়। ক্রস বর্ডার টেররিজম তো রয়েছে এবং যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ইন্দাস ওয়াটার ট্রিটি বা সিন্ধু চুক্তি, যেটা হয়েছিল 1960 সালে সিন্ধু চুক্তি হয় ভারত পাকিস্তানের মধ্যে, যে সিন্ধুর 80% জল সেটা পাকিস্তান ব্যবহার করবে এবং ভারত প্রায় 20% যে জল সেটা ব্যবহার করে, তার বেশিটাই পাকিস্তানকে ছেড়ে দেবে, কারণ পাকিস্তান একটা শুষ্ক এলাকা। তো অন্যতম একটা সফল চুক্তির মধ্যে ধরা হয় এবং এই চুক্তিটা কিন্তু ওয়ার্ল্ড ব্যাংক এই চুক্তিটা করিয়েছিল। ইন্ডাস ওয়াটার ট্রিটি এটা খুবই গুরুত্বপূর্ণ। তো যাই হোক, খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় এখানে তুলে ধরা হয়েছে। তো এর সাথে সাথে আমরা গুরুত্বপূর্ণ নিউজ এবং গুরুত্বপূর্ণ এডিটোরিয়াল ডিসকাশন এখানে সমাপ্ত করছি। নমস্কার, ধন্যবাদ।